Hello and good evening. Welcome to the first 22nd of 21. I mean, Prothom Baish. Ekusher Prothom Baishe. Very welcome. And today, of course, we are here and all together in this happy hour, which happens every Friday. And gotokal eta khub special din chilo. Gotokal special din chilo bolte gotokale date ta khub adbhut chilo. It was the 21st day of the 21st year of the 21st century. And thik tar ek din pori amra happy hour e chole eshi. And of course, I just hope, we all hope that 2021 turns out to be a little happier than the last year. All right. And please lend us your ear, or ears, I would say, because we are about to start today's happy hour and it has kick-started. And we have 7 very special people with us. Aajke amader top 7 contestants of RJ Hunt season, new normal. We have all of them with us. So welcoming all of them with a big hand. And আচ্ছা আমাদের সঙ্গে আমি আলফাবেটিক্যালি এখনই বলছি না, বাট আই উইল জাস্ট সে ইট র্যান্ডমলি। সৌনক রয়েছে, সৌনক দত্তগুপ্ত, প্রিয়াঙ্কা মিত্র, সৌভিক ভট্টাচার্য, দীপাঞ্জন রয়, সুমন চট্টোপাধ্যায়, স্নেহা অধিকারী এবং সংগ্রাম চৌধুরী। থ্যাংক ইউ সো মাচ অল অফ ইউ ফর বিং উইথ আস। এবং যেরকম একটু আগে জিমি স্যার বলছিলেন, মানে উই আর হ্যাভিং দিস ডিসকাশন দ্যাট এভরি টাইম উই কাম অন হ্যাপি আর উইথ দ্য উইনার্স, since we are yet to be accustomed with, like many of us, we are yet to be accustomed with video calling and Zoom meetings and all, so we don't really understand kaha baithna hai, light kitna aata hai, theek thaak aa raha hai ki nahi, but they are already accustomed because for the very first time workshops are being done on Zoom meets. So sir, if you want to say something, because for the very first time we are doing workshops on Zoom Meet. This is a very unique way of doing this RJ Hunt. We are all aware ki last year there was lockdown, there was pandemic. Yes, still we are going through a process of so-called recovery. It'll take a little time. So we said generally RJ Hunt is held every year by April, May, June time, and by June, July, August, the winners, in fact, by June and July, the winners are announced. And by August, they start their shows also, literally. This year it got delayed thanks to the pandemic and the lockdown. But we said we will have it. And we actually started it in 2020 because the registrations were supposed to be completing it by end of December. And then we had the top 40 contestants out of 10,282. And trust me, the top 40, even out of 10,282, is huge. Then it went down to 20. Then it went down to 12. And then it went down to 7. And guess what? Everything was done on Zoom. We met up on Zoom from the top 40. We had the first round that they had to introduce themselves. And based on how they introduced themselves and how they came across, that was shortlisted to 20. When it was shortlisted to 20, we had told everybody in the 40 lineup that, three important things or four important things that RJ should always remember, is saying the frequency and the station name, saying their name, saying the show name, and of course the time, four or five things you must remember. And we told them, whoever comes on to the next edition, you'll have to have the opening link, which we told them approximately how it will go through. There will be a content link after a song, and there'll be a sign-off link and then a song. And trust me, all of you all rocked. So from that lot, of 20, it went down to 12. And then in the 12 lineup, and they were told to do any show they felt like, when they were in the 20 lineup. So they did their own thing. Many of them had also come prepared. I could make that out, but great. Then in the 12 lineup, we gave them show names. We gave them what the shows were right in the Zoom meet. So they had about 15 seconds after being told what they have to do to start off. And from that lot of 12, it was shortlisted to the final 7. And today we have the 7 finalists of the Friends FM RJ Hunt season new normal with us. And of course, Srijon, the rap master, I've got the name right, is going to kind of take us through, and we're all going to engage and interact. But let me tell you 7 guys,
you know, I call everybody guys. I don't differentiate girls, guys, okay? So you seven folks, guys, are amazing. Let me tell you that personally. And we are going to have a tough choice. If I had my way, and if I really had the scope, I would have taken all of you seven. Because each one of you stand out in your communication, in your creativity. Some are digitally enhanced. Some are also good creators of video graphics and videos. So I think this is what RJing is about today, not just about speaking and playing great music. It's about multitasking. It's about multifaceted. You know, you should be able to give your voice. You should be able to write scripts. You should creatively think of ideas. You should get onto digital and know exactly what to do. So being an RJ, you know, I think it's a great thing. And welcome, welcome already. I'm welcoming all of you all to the Friends FM family because you all are like family. So Srijon, please. Thank you, sir. Yes, of course. So we have all these top seven contestants, participants of Argent season New Normal. And I alphabetically shuru kori first day. Chole jabo Deepanjon er kache. Deepanjon Roy. Hello. Deepanjon. Hi. Hi, Deepanjon. Thank you so very much. Tomar, ajke for the very first time, amader jara audience, jara listener, jara amader shonge interact kore, jara Facebook live e amader shonge thake. যারা অনিয়ার আমাদেরকে শুনতে তারা সবাই তোমাদের সাতজনকে প্রথম দেখতে পাচ্ছে তো একটু তোমার ব্যাপারে অল্প কথায় যদি একটু আমাদেরকে কিছু বল তো নমস্কার আমি দীপাঞ্জন রায় আমি জার্নালিজম এন্ড মাস কমিউনিকেশন অনার্স এই বছরই কমপ্লিট করি ফ্রম আশুতোষ কলেজ তো তার পাশাপাশি আমি একটা বেশ নতুন ধরনের কনসেপ্ট নিয়ে কাজ করছি 2018 সাল থেকে যেটা হলো মোটো ব্লগিং হুইচ ইজ লাইক ভেরি নিউ ইন কলকাতা বাট আই এম ওয়ার্কিং অন ইট তো সেখানেই I have 50,000 subscribers. It's completely 50. How many? 900 something subscribers. I have the rest. And apart from that, filmmaking is strong. Bhishan bhabe jukto aji script writing. Entire the process of filmmaking direction. So this is about me. Thank you. So to be je blogging tar kotha bollo ota papare jodi clear kore dao. Ami tar age ekta chotto jinis dekhiye di tale. Amar kache ache. So this is a GoPro. This is an action camera. Etake helmet e mount korte hoy. জাস্ট নিচে তার সঙ্গে আরো অনেক কিছু থাকে লাইক যেটাকে বলা হয় অ্যাডাপ্টার যেটা দিয়ে মাইক্রোফোনটা কানেক্ট করে আর মাইক্রোফোনটা থাকে হেলমেটের ভেতরে তো অন দি গো মানে বাইকটা চালানোর সময় আমার যেটা ভিউ আর কি অ্যাজ এ রাইডার সেটাই আমি শেয়ার করতে পারছি উইথ মাই অডিয়েন্স আর ব্লগিং মানে কি ব্লগিং মানে ইটস আ ভিডিও অ্যান্ড ইটস ইয়োর স্টোরি তো কম্বাইন করলে ইটস ব্লগিং অ্যান্ড উইথ দ্যাট মোটো ব্লগিং তো ইটস আ কমপ্লিট সেক্টর শুধুমাত্র বাইক নিয়ে নয় তো ওখানে ফোর হুইলার টু হুইলার সব মিলিয়েই মানে ইটস আ অটোমোবাইল জার্নালিজম কোথাও না কোথাও বলা যায় তো ওইটারই একটা ব্লগিং সেক্টর রাইট সো তোমার ভিডিওস গুলো মোটামুটি কত বড় আমার ভিডিও গুলো বাই এভারেজ যদি বলি 13 মিনিটস 11 মিনিটস আর ম্যাক্স টু ম্যাক্স যখন আমি লং ট্রিপস এ যাই তো সেইখানে গিয়ে একটু বড় হয়ে যায় লাইক 18 মিনিটস বাট নট মোর দ্যান দ্যাট বাট ইভেন ইভেন আই এম দি ভেরি ফার্স্ট পারসন যে ফ্রম কলকাতা টু গুরুদাঙ্গর লেক Then from Gurudangbar Lake to Kolkata at the age of 19, মানে দু বছর আগে করেছিলাম with Classic 350. So I'm the very first person from the Eastern India যেটা করেছিল. Wow, amazing, amazing. Deepanjon, so you are the like one of the first or maybe the first person to do moto vlogging from our city. So generally, no, I don't know যে একদম প্রথম কিনা তবে one of the first. মানে one of the first. Yeah, we can safely say that at least. Okay, so Deepanjon's video যখন 13 মিনিট 18 মিনিট এরকম হয় সেটা হয় মোটো ব্লগিং আর যখন ছোট হয় তখন সেটা হয় ছোট ব্লগ এনিওয়ে দীপাঞ্জন লেটস মুভ অন ওকে সো ইউ নিড টু চুজ ওয়ান আরজে আমাদের ফ্রেন্ডস এফএম ফ্যামিলি যে কোনো একজন আরজে কে চুজ করো এবং তার জন্য একটা প্রশ্ন তোমার তরফ থেকে হয়ে যাক ওকে ওকে তো আই উড লাইক টু আস্ক আ কোয়েশ্চন টু শ্রীতিদি শ্রীতিদিকে আমি একটা কোয়েশ্চন জিজ্ঞেস করতে চাই প্লিজ ইয়া ওকে তো হ্যালো শ্রীতিদি you're not sounding clear. It's metallic. I think where you're sitting, maybe the network is not very clear. I couldn't hear the question. Yes. So can we hear? Hello. Am I audible? Yes, am absolutely. I audible? You are better than before. Yes, absolutely. Okay, please ask. So, Sritidi, tomar modhe ekta adbhut energy ache and with that a tonal change. Mane yes. Especially when I drive the car, oi time ta ami Cheers Kolkata shomoy ami rastay thaki to gari chalate chalate
অলওয়েজ আমি কিন্তু 91.9 ফ্রেন্ডস এফএম শুনি, সেটা আজ বলে নয় একদম আগে থেকেই। আর ওই যে একটা এনার্জি এন্ড দ্যাট উইথ দ্যাট ইউ নো সো মাচ পজিটিভিটি ইন ইউ, যে যদি মুডটা খারাপও হয় না, একা গাড়ি চালাতে চালাতে যে ভালো লাগছে না, আই ফিল সো ডাউন টুডে, বাট ওই তোমার শোটা হোস্ট করাতে না আই ফিল সো এনার্জি, মানে প্রচুর প্রচুর এনার্জি। তো হোয়াটস দি মেইন সিক্রেট বিহাইন্ড দ্যাট, কি রয়েছে যে তুমি কিছু খাও, মানে যেটা খেলে ট্যাবলেট ইটস লাইক এ ট্যাবলেট, নাকি কিছু পড়ো, মানে হোয়াটস দি মেইন সিক্রেট বিহাইন্ড দ্যাট? যদি আমি আমার সিক্রেটটা শেয়ার করি তাহলে জিমি স্যার আমাকে মারবে, বাট দ্য সিক্রেট ইজ অলওয়েজ দ্য কফি নাম্বার ওয়ান, ঠিক আছে। নাম্বার টু, এনার্জি আই ওয়াজ বর্ন উইথ, আই এম লাইক দ্যাট, আই অলওয়েজ টক ইন দিস টোনালিটি ওনলি, ইটস নট দ্যাট আই উইল গো আউট এন্ড শাউট এই কি করছো, এসা নেই, দ্য এনার্জি ইজ লাইক ইন বর্ন এন্ড পজিটিভিটি ইজ ফ্রম আওয়ার ভেরি ওন জিমি ট্যাংরি। দিস ম্যান হ্যাজ সো মাচ অফ পজিটিভিটি, ইভেন ইফ ইউ গো এন্ড টেল হিম सर पता है ऐसे ऐसे हो गया घर पे, अरे यार इट्स ओके ऐसा हो जाता है, इमीडिएटली यू आर लाइक फ्रॉम दिस टू दिस एंड ही मेक्स यू स्माइल, सो समहाउ सारा का कॉम्बिनेशन मिला के आई एम ऑलवेज लाइक दिस, एनर्जी इनबॉर्न पॉजिटिविटी कर्टेसी जिमी टैंगरी एंड शो चीयर्स कोलकाता, तो भैया कॉफी इज लाइक दैट ऑलवेज देयर डिपार्टमेंट। थैंक यू सो मच फॉर आस्किंग दिस क्वेश्चन, आई विश यू ऑल द वेरी बेस्ट, आई विश ऑल द बेस्ट टू ऑल ऑफ यू गाइस, जस्ट रॉक, ऑल द बेस्ट, थैंक यू सो मच, थैंक यू सो मच। Amazing. So I don't know if I would be saying it right if I say that if our life is samosa, then Cheers Kolkata in the evening is the sauce of it. Okay. Yeah. So samosa and sauce? No, please. It's chutney. Go desi. Okay. So, we'll take this. If our life is maybe a mixed chow mein, okay, then Cheers Kolkata is the sauce for it because it enhances the taste. And whenever like energy of Smriti is like that, if you're a soya sauce, you become a jaga sauce. Okay. So it's like that. Thank you. Thank you. All right. Amazing. Smriti, you have always been super amazing with the microphone. And of course, we are so fortunate and proud to work with you. And moving on, Priyanka Mitro. I mean, alphabetically, achi. So Deepanjan Roy for Priyanka. Priyanka Mitro, welcome. যেরকম বললাম যে আমাদের অডিয়েন্স, আমাদের লিসনার, তারা প্রথমবার দেখছে টপ 7 কন্টেস্ট্যান্টকে, প্রিয়াঙ্কা তোমাকেও প্রথমবার দেখছে, তোমার ব্যাপারে একটু আমাদেরকে অল্প কথা যদি কিছু বলো। হ্যালো এভরিওয়ান, আমার নাম প্রিয়াঙ্কা মিত্র। প্রথমে আমাকে বলো তুমি প্রদোষ মিত্র কে হও? আমি কেউ হই না। মুভ অন। ইয়া, আই হেল ফ্রম ওড়িশা, এখানে আমি বিহালাতে থাকি। আমি ভয়েস ওভারে কাজ করি, আমি অডিও বুকস এর জন্য ভয়েস ওভার করি, তাছাড়া আমি একটা ইউটিউব চ্যানেলের সাথে অ্যাসোসিয়েটেড, আমি তাদের জন্যও কাজ করি। হোটেল ম্যানেজমেন্ট করা আমার, আর রান্না করতে খুবই ভালোবাসি, আই এম আ বিগ বিগ ফুডি, খেতে ওতে এমনি ভালোবাসি, আর লোকজনকে খাবার রান্না করে খাওয়াতেও খুব ভালোবাসি। তাছাড়া অ্যাপার্ট ফ্রম দ্যাট আই এম আ পেট লাভার, এই আমার ব্যাপারে। আর মানে তুমি খেতে ভালোবাসো, অবভিয়াসলি ইউ আর আ পেট লাভার। Oh, not that way. Achha, achha. Okay. আমার একটা ট্যাগ লাভার। No, my bad, my bad. আমার একটা ট্যাগলাইন আছে, আজ থেকে আসি সঙ্গে আমি আছি। তো আমি সবার সাথে খুব ভালো করে, মানে সে বাচ্চা হোক বা বয়স্ক কেউ হোক, আমি সবার সাথে খুব তাড়াতাড়ি জেলা হয়ে যাই, সবার সাথে মিলেমিশে থাকতে খুব ভালোবাসি। কিন্তু আশির সঙ্গে মাছিটা তো ঠিকঠাক রাইম করলো না, এই মাছি বলছি আছিটা। এরকম হতে পারতো, ধরো চায়েতে যেরকম মাছি, আমি রেডিওতে আছি, বা মিষ্টিতে যেরকম মাছি, তোমার সঙ্গে আমি আছি, সবে তো শুরু, এখন তো তোমার কাছ থেকে অনেকটা শেখা বাকি আছে, সেই নাই শিখে নেবো তোমার থেকে বাদ বাকি। আরে বাপরে, থ্যাঙ্ক ইউ। No, she's saying it in the other way, from A to 80 B there, because yeah. I'm everywhere, you've got to stay somewhere. It's Srijan's going to rap all the way, and Priyanka's going to learn how to stay on radio with the mic. You're going to groove. 7 of you all are going to be approved. Till then, best of luck. Amazing. So, of course, Arjun Jimmy Tangri with his impromptu freestyle, as he keeps on doing every now and then, as I kind of feel
really less in front of you, sir. I always feel like if I could freestyle like you, but then we'll talk about it later. Moving on. There's nothing less, you always more. Thank you, sir. Priyanka, you need to pick and choose one RJ from the friends and family, and I'm sure you have a question in mind. Shita, tumi kaoke choose kore, she questioned kore, please. Okay, I would like to choose Kuheli. Kuheli chole esho. Kuheli, ami jokhoni Kuheli show dekhi, thik ache. Kuheli is, you know, so sweet, bubbly, thik ache. Prochondo bhalo bhabe shob kichu handle kore. খুব ভালো লাগে তোমাকে দেখতে এবং শুনতে, ঠিক আছে? আমার তোমার কাছে একটা প্রশ্ন, যেই কোহেলিকে আমরা দেখি আর শুনে থাকি, সে কি বাড়িতেও এই একই ফ্রিকোয়েন্সি লেভেলটা শেয়ার করে? মানে এই একই ভাবে এনার্জেটিক নাকি একটু বেড়ে যায় বা একটু কমে যায়? ওকে, দ্যাটস ভেরি ইন্টারেস্টিং। ওয়েল, আমি যখনই বন্ধুদের সঙ্গে থাকি, ওভারঅল আমি যখনই বন্ধুদের সঙ্গে থাকি, আই এম অলওয়েজ লাইক দিস, ঠিক আছে? আমি সারাক্ষণই এরকম ভাবেই থাকি। জাস্ট দ্যাট, বাড়িতে যখন থাকি, বাড়িতেও যদি বন্ধু বান্ধব, মা এবং দিদি সবাই মিলে যদি আমাকে মানে একদম ইউনো ঘিরে থাকে, তো তখন আমিও চিয়ার আপ হয়ে থাকি। বাট দেন আমি মোস্ট অফ দ্য টাইম একটু আমার এনার্জিটা লো থাকে, বিকজ আমি প্রচন্ড প্রচন্ড ল্যাভে থাকি, মনে হয় ঘুমোতেই থাকি তো ঘুমোতেই থাকি, এরকম একটা ব্যাপার। তো আদার দেন দ্যাট, 30% আই এম প্রোডাক্টিভ অ্যাট হোম, 70% আই এম জাস্ট টু মাচ লেজি অ্যাট হোম, লাইক আ লেজি ওয়ার্ক। আদারওয়াইজ এনি টাইমে, অল দ্য টাইম বাইরে, আই এম লাইক উ দ্যাট। ওকে, থ্যাংক ইউ সো মাচ। না, তুমি যদি ভাবো যে ওর নাম কুহেলি বলে, শি ইজ দ্য সিস্টার অফ ব্রুস লি, নাথিং লাইক দ্যাট। আই থট দ্যাট ইনিশিয়ালি যে হয়তো ভীষণ ব্রুস লি টাইপের এনার্জি হবে, এনার্জি ইজ দেয়ার ভেরি মাচ, কিন্তু সেটা একটু সাটল ভাবে থাকে। সো এভরিবডি হ্যাজ দেয়ার ওন ওয়ে অফ এক্সপ্রেসিং থিংস, অ্যান্ড অফ কোর্স কুহেলি, অ্যান্ড কুহেলি ইজ অ্যাজ ইউ নো জিমি স্যার রাইটলি সেজ, কুহেলি ইজ দ্য ডিজিটাল কুইন আমাদের। হ্যাঁ, অসাধারণ ডিজিটাল ইন্টারাকশন কুহেলি। And she's the Kuheli queen. Yeah. Bruce Lee, Kuheli, so much, you know? Yeah. Yes, I know a lot of Mr. Lees. So she's Miss Lee. Anyhow. And of course, and she's the Bruce Lee of the digital page also. I mean. True. Yes, sir. Thank you. All right. Thank you so much, Priyanka, Kuheli. Thank you so very much. We'll move on to the next person. Alphabetically, gele, the next person is Songram Chowdhury. Songram, hello. You're there, right? Yeah. Hi, Songram. Thank you so much for being with us. And of course, you are one of the top 7 contestants. Prothom bar amader audience, amader listeners, tomakeo dekhche. To Songram, tomar byapare ektu, tomar jibon Songram er byapare ektu amader ki bol. Haan, life ta shotti Songram. Actually, ekhon aro beshi Songram karon third year e atke achi. BCom ta shesh hocche na. To jara commerce student holo, ami ekjon writer. So I can say that I maintain the balance sheet of my life by writing stories. আর লোকজনকে কারেক্ট করি যখন লেখা ভুল ভাল হয়, যেমন এই যে 8 থেকে আসি সবাই, মানে 8 থেকে আসি সবার সাথে আছি, এটা রাইম করছে না, তো 8 থেকে আসি সবাইকে ভালোবাসি ইজ ইজি, তো এরকম আর কি। লোকজনকে লেখা নিয়ে কারেক্ট করা, নিজে লেখা, এগুলো নিয়েই থাকি। স্ক্রিপ্ট রাইটিংটার দিকে খুব মন দিচ্ছি, এখনো দিই, সবসময় দিই, 3 বছর ধরে লিখছি। শুরু করেছিলাম নাটক লেখা দিয়ে, বাট ফ্লপ খেয়েছিলাম, সেই জন্য এখন সোশ্যাল মিডিয়াতে লিখছি, চেষ্টা করছি আরো বড় কিছু হওয়ার, এখন আরজে হওয়ার চেষ্টা করছি। অল দ্য বেস্ট, অল দ্য বেস্ট। অফ কোর্স, সংগ্রাম, হু ইজ দ্যাট ওয়ান পারসন ফ্রম ফ্রেন্ডস এফএম ফ্যামিলি যাকে তুমি প্রশ্ন করতে চাইবে, এন্ড হোয়াট উড বি ইওর কোয়েশ্চন, প্লিজ গো অ্যাহেড উইথ দ্যাট। আই ওয়ান্ট টু আস্ক জিমি স্যার, স্যার ক্যান হিয়ার মি? ইয়া, প্লিজ। Sir, can you tell us about an incident? একজন খুব ফানি কলার হয়তো আপনাকে কল করেছিল, যার কলটা শুনে আপনি প্রচন্ড হেসেছিলেন, অনেকক্ষণ হয়তো অন এয়ার হেসে ফেলেছিলেন, এরকম কোন কলার? এরকম তো প্রচুর কলার এসেছে। হু সি, জেনারেলি হোয়াট হ্যাপেন্স ইজ, আমরা যখন লাইভ যাই, থিংস আর লিস্ট আনএক্সপেক্টেড, ইউ ডোন্ট নো হোয়াটস গোইং টু হ্যাপেন, ইট ইজ নট রিহার্সড অর ইট ইজ নট রেকর্ডেড। অনেকজন যে রেকর্ড করে না, দে ডাবল রিহার্সেস, দে কাট, কুইক এডিট, এন্ড everything sounds good on air, but it's recorded. Amader pokkhe, we don't know how the listener is going to react and how the person is going to interact. So that's, since you all are the top 7 finalists, that's one thing
we have to be totally aware of it. And from our point, we also have to react accordingly. You know, because it's absolutely live. There's no delay. The person can express, the person can say, you know. Now let me tell you a lovely incident which happened on my show. A gentleman means like a Sangram Chaudhary, age, similar age, phoned up. He wanted to propose to his girlfriend. Thik ache. So he said, please connect me. So I said, thik ache, ami connect kore debo. So I phoned up the number. You know what we do is, after we talk to the person, we say, thik ache, ami ekta gaan bajacche. Meanwhile, while I'll connect you, and then after the song, we can talk. So I phoned up. Now, unfortunately, or fortunately, a girl picked up. So I said the girl's name. I said, this is Jimmy from 91.9 Friends FM. Are you so? So the person said, yes. So I said, please hold on. You know, and I'm going to take you live on air. So the person held on. So the song finished. I said, right now, so-and-so is with me. And we got someone else on the line. And I gently took the girl's name and said, are you there? She said, yes. So I said, there's someone very special on the other side. Okay. So then I told the other person, why don't you speak up now? So he took off. He carried on speaking, expressing his love. And he's saying, I will not be able to live without you. You are my one and only in this. Sob kichu hoye gelo. Jani meta ke chilo? Actually, it was the mother on the line. Mother was on the line. Oh, God. And the mother said, I am... See, the voice is very soft female type, you know. It is not that it's the matured 80-year-old mother that you can make out. The mother must be in the late 30s and the daughter 18, 19, 20, you know, understand. So, very similar. So, the entire proposal was going out to the mother. But, you know, the best part of the show was... At the end of it, the mother really appreciated it and said, I think you're the right person for my daughter. So, you know, it had a happy ending also. So, but, you know, a lot of incidents happened. And this is one of the incidents I can't forget. Of course, in my radio column, I can't write that as an incident. But this is one of the incidents I will never forget. There are plenty more. But one good thing is, the minute you're live, apna jodi live thake, actual in reality, you know, that is what we call actual radio, actual RJ. Otherwise, it's very easy to sit in a studio, to record your voice, to package it and to play it out. The easiest thing. And it'll sound perfect. But remember one thing is, you have to be exactly like the person who's hearing you. No one's perfect. We are all in the same boat. So you have to connect. And that's why we are the only 24/7 live station on Facebook Live. And we are also one of the only 24/7 live. Onyx station, Bartoshama Abdi Kore. But we go on a 24-hour circle, live on radio also. So once again, wish all you guys all the best. Rock away. And Sangram, jodi kichu proposal korte chao, you can always give me a call. But by heaven's sake, don't talk to your mother-in-law by mistake. Huh? Anyway, all the best. Thank you so much. Thank you, sir. Okay. Sir, with your permission, I just want to share one incident that I recently faced. And it was like, I was not laughing. I was kind of afraid. Okay. So we have a listener. His name is Niladri. And he is, sir, what do I say? He's full of entertainment, I would say. Okay. He called up once a couple of days back, I think, in Good Morning Friends. And he said, "Aur ek baat I want to tell you, the seven participants that we have, যাদের যাদের নামে আর রয়েছে, যেমন প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কার নামে আর রয়েছে, সংগ্রামের নামে আর রয়েছে, ইউ ক্যান ফরগেট দি আর, ওকে, বিকজ উই আর টু লেজি টু প্রোনাউন্স দি আর, সো যেমন স্মৃতি, স্মৃতির নামে আর রয়েছে, আমার নামেও আর রয়েছে, সো আই অফেন কল ইউ সিজন, নট শ্রীজন, ইয়েস স্যার, ইয়েস স্যার, আই অফেন গেট টু হিয়ার দ্যাট, বাট দ্যাটস দ্য লাভ ফ্রম দি অডিয়েন্স অ্যান্ড আই অ্যাবসলিউটলি হ্যাভ নো কমপ্লেইন রিগার্ডিং দ্যাট, স্মৃতি, সো City bolta hai sir. City of joy. Yeah, city aar nikal do to smiti ho jayega. Beto city bhi ho ja sakta, koi problem nahi hai. Sir, city
CTD बोलता है वो CTD बोलता है CTD क्या बोला चो but ठीक है we love it but it's not we are not really making fun of it but that's how we are so yeah no, but you know what I think you know there's it's a two way reaction যখন আমরা ইন্টারঅ্যাক্ট করি লিসনাররা আমাদের সঙ্গে ইন্টারঅ্যাক্ট করি আই থিংক ইট ব্রিংস এ স্মাইল এন্ড হ্যাপিনেস এন্ড আই থিংক ইটস বিউটিফুল ক্যারি অন শিজা দেন হি সেড দ্যাট সিয়মদা তোমার নামটা একটু চেঞ্জ করলে কেমন হয় আই বললাম কি ব্যাপারটা কি ভাই আমার নামটাকেও চেঞ্জ করে দেবে বলছে না এটা তোমার নামটা ভালো না তোমার নাম সিলাই হলে ভালো হতো আই বললাম হোয়াট ওকে ফাইন মানে আই এম এ বিগ ফ্যান অফ সিলাই দ্য সিঙ্গার অফ কোর্স আই এম টকিং অ্যাবাউট বাট আই বললাম বাট কেন সৃজন নাম তো ঠিকই আছে বলছে তোমার নাম কি আমার নাম সৃজন ও তোমার নাম সিয়মদা নয় দা ইজ লাইক দাদা এন্ড দিদি দ্য সাফিক্স অফ ইট দ্যাট উই অ্যাপ্লাই ইউ নো উই বেঙ্গলি সে অমুক দাদা অমুক দি ইটস লাইক দ্যাট সো হি থট মাই নেম ওয়াজ সিজন দা দ্যাট ওয়াজ মাই নেম আই ওয়াজ লাইক হোয়াট ওকে ফাইন অ্যান্ড দেন হি গট ইট রাইট বেসিক্যালি সো These kind of incidents keep on happening on air. It happened absolutely live, sir. Absolutely. It's a very normal. It should be live. Yeah, like CTD. Yeah. So, yeah, we often get on, I mean, get come across such incidents. And that is what real radio is, as, of course, Jimmy sir rightly said. Okay. Amra, Shongramer Por will move on to the next person. We'll move on to Shounok Dattu Gupta. Shounok, welcome. Thank you, sir. Hello, everyone. Hello, Shounok. Amake khali bolo je tomake driving ke shikhiyechilo. Amake driving Lokkhon bhai bole ekjon shikhiyechilo. Shei shomoy ami class 8 e portam. Wow, he will be proud if he's still there, because you are using the car and to the fullest of it. And if you actually come and end up on the studios, you got to thank your car and your driving skills. Absolutely. And there was a movie called Ram and Lakhan. And I think Lakhan Da used to go on a ghoda gadi or on a horse. So he's got the right guy teaching him driving the car. You know that our audience, our listeners, the first time you have seen it, you have heard it, you have heard it, you have heard it, you have heard it. আমার নাম শৌনক দত্তগুপ্ত আমি কসবায় থাকি আমি একজন ব্যাংকার প্রফেশনালি আমি ব্যাংকিং করছি বিগত 11 বছর ধরে তার আগে আমি বিনোদনের সঙ্গে যুক্ত ছিলাম রেডিও থিয়েটার টিভি এবং তারপরে অ্যাক্সিডেন্টালি ব্যাংকিং সেটা বলতে গেলে অনেকটা সময় নিয়ে কথা বলতে হবে তো সুতরাং সেদিকে যাব না যেটা চেষ্টা যেটা করছি এই মুহূর্তে যেটার জন্য সকলের মধ্যে রয়েছি এন্ড অবভিয়াসলি থ্যাংক ইউ সো মাচ ফর হ্যাভিং মি এটা বারবার করে আমি বলি সেটা হচ্ছে আমি ঘরে ফিরতে চাই আমি শুরু থেকে এই কথাটা বলছি আমি ঘরে ফিরতে চাইছি ঘরে ফেরা মানে রেডিওতে ফেরা কারণ দ্যাট ওয়াজ ইউ নো মাই বেসিক্স স্টার্টেড উইথ রেডিও সো আই অ্যাম ট্রাইং টু গেট ব্যাক ওয়ার মাই জার্নি অ্যাকচুয়ালি স্টার্টেড সো এভরিথিং ইজ গোয়িং ওয়েল দ্যার ইজ নো প্রবলেম বাট আগেন ফর মি আমি যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে যে প্যাশন যখন প্রফেশন হয়ে যায় তখন আর ওয়ার্ক লাইফ ব্যালেন্স দরকার হয় না আর লাইফে আমাদের অনেক রকম গোল থাকে তবে সেই সময় যখন ওয়ার্ক ই লাইফ হয়ে যায় তখন লাইফটাই একটা গোল হয়ে যায় সো দ্যাটস হোয়াট আই অ্যাম ট্রাইং টু রিলেট টু অ্যান্ড দ্যাটস দ্য রিজন উই আর অল হিয়ার এভরিওয়ান ইজ এক্সট্রিমলি গুড অ্যান্ড I think we are all trying our level best and thank you so much to Friends FM to give me a pathway to walk run and probably fly very soon thank you so much great of course so you're driving your car very soon if things go right and you put in your effort of course you might just get to run your own show and go on air okay Shounok, as the process of our happy hour goes, you'll have to choose one person from the Friends of Film family and you got to ask a question. Yeah, go ahead. Of course, that'll be you. I choose you. Oh, nice. I'm happy in the happy hour. Okay. Likewise, sir.
It's always a pleasure to talk to you. Always listen to your shows. You know, ekটু আগে তুমি যে incidentটার কথা বলছিলে, Niladri Day. I think that's the full name. Right. So there is one thing which you didn't say. I'll just complete that. Niladri Day, Didi. চোখ বন্ধ করে ভাষা করা যায়. Got you on that. Yeah. Right. Yeah. Well, আমি তোমার র‍্যাপের বিশাল বড় ভক্ত. Thank you. র‍্যাপ আমরা কমবেশি সবসময় ইংরেজি ভাষায় শুনে এসছি, obviously. বাংলায় খুব একটা প্রচলিত নয় যতদূর আমি জানি, with my limited knowledge, of course. So, technicalities of rapping, I have never tried myself, honestly, Srijan. So if you can probably, you know, teach me some, or probably teach us, because we are all huge fan of Srijan Da's, you know, rap. Right, guys? Thank you so much. I really appreciate that. I really appreciate you listening to my raps and liking. Okay, so the basic thing, I think, rapping in Bangla, I would, if I specify it that way, because rapping, shudhu rapping er kotha bolte gele, I think Jimmy sir is the best person to teach rapping. Keeping the current family that we have in mind, all the people that we have right now, because he has been doing freestyling for like ages, and he's amazing at that, as you saw a while back. Kintu banglate jodi ami boli je likhe rapping kora ba ami otota bhalo freestyle korte pari na, I often get stuck while freestyling, but when I write my raps, I keep certain things in mind. To ei rhyming er kotha ta, rap is basically, of course, we all know it's called rhythm and poetry. So you got to keep the rhythm in mind while writing, and oi poetry part ta ke joto ta sambhab shetake incorporate kore jeta. So there are many an aspects of writing rap lyric joto ta ami bujhte perechi amar nijesho research work theke. There are so many artists, like, of course, the first name that comes to your head is Eminem, Tupac, Biggie, Rakim, 50 Cent, Mike Shinoda, current time say J. Cole, Kendrick Lamar. There's so many out there, really lyrical ones. Kendrick Lamar even won the Pulitzer Prize. Jeta ekjon mane technically ekjon sahittiker jetar kotha, he being a rapper won it, so it was amazing, and I was really proud. Okay, so keeping that in mind, oi lyricism jeta, lyrical flow, that is, I'm a big fan of that. So any rapper who has a great lyrical flow, I am like, I am one of your fan. So it's like that. So I myself try to be like that. Okay, I myself try to write like that. So byaparta ami erokom bhabe dekhi, jodi dhoro ami ekta example dicchi, jodi rhyming er example le jai, tahole rhyming ta ekdom initial stage e jerokom mane normal rhyming jeta amra kobitateo pori, sei rhyming ta ekdom initial stage e jokhon rapping hoto, sei shomoye sei rokom ekta rhyming chilo, flat rhyming chilo. তারপর আস্তে আস্তে রাইমিং এ মানে অনেক ধরনের এলিমেন্টস যুক্ত হতে শুরু করলো, যেমন ধর আমি যদি বলি তোমার যে সিচুয়েশন এখন, হ্যাঁ, মানকার কাছে পার্কিং এ সৌনক দত্তগুপ্ত, তো এবার আমি শেষ করলাম সৌনক দত্তগুপ্ত দিয়ে, এরপর যদি আমাকে আমি যদি মাথায় নিজে পরের লাইনটা আমাকে মেলাতে হবে, তাহলে গুপ্তর সঙ্গে আমাকে একটা কিছু মেলাতে হবে। সো দ্যাট ইজ দ্য বেসিক থিং ওয়েন ইউ আর ট্রাইং টু রাইম সামথিং। কিন্তু আরেকটু যদি আমরা ইম্প্রুভ করি, এবার গুপ্তর সঙ্গে সুক্ত ম্যাচ করতে পারে, সুক্ত ম্যাচ করতে পারে, বিকজ দ্যাট ইজ হোয়াট উই কল ফোনেটিক রাইমিং, যেটা শুনে মনে হচ্ছে ম্যাচ করছে, কিন্তু মানে স্পেলিং যখন লিখবে তখন দেখবে ইট ইজ নট অ্যাকচুয়ালি ম্যাচিং, বাট ওয়েন ইউ লিসেন টু ইট, ইউ ইট ইট সাউন্ডস লাইক অ্যাজ ইফ ইটস রাইমিং। সো আমি যদি তোমার ওই ওই শুধু গুপ্তর কথাটা নিই, তাহলে এটা আর গুপ্ত কথা রইল না, যদি গুপ্ত কথাটা নিই তাহলে গুপ্তর সঙ্গে কি কি ম্যাচ করতে পারে সেটা মাথায় রাখতে হবে। কিন্তু আমরা যদি আরেকটুখানি এগিয়ে খেলি ব্যাপারটাকে, সেটাকে আমরা বলছি মাল্টি রাইমিং। যদি আমি সৌনক দত্তগুপ্ত কথাটাকে নিয়ে রাইম করার চেষ্টা করি, তাহলে মানকার কাছে গাড়িতে সৌনক দত্তগুপ্ত, আমি চাইছি হোক আমার রৌনক লাইক চন্দ্রগুপ্ত, তো আমি সৌনক দত্তগুপ্ত আর তার সঙ্গে রৌনক চন্দ্রগুপ্তর, মানে দ্য কিং চন্দ্রগুপ্ত, দ্য কাইন্ড অফ রৌনক হি হ্যাড, রাইট। তারপরে লাইনটা হতে পারে আমাদের সিচুয়েশন সবার এখন ভৌতিক মধ্যবিত্ত,
ওকে, সো রৌনক চন্দ্রগুপ্তর, তারপর ভৌতিক মধ্যবিত্ত, মধ্যবিত্ত রাইট রাইট, তারপরের লাইনটা হতো হতে পারে ঝরে পড়ছে কথার মাধ্যমে মধু যেন মৌচাকের চাক চিক্ক, তো দ্যাটস হাউ ইউ গো অ্যাবাউট, কারণ তুমি যদি একদম প্রপার রাইম করো ওই প্রেডিকশনটা যদি কেউ করতে পারে যে তুমি পরের লাইনে কি বলতে চাইছো, সেই প্রেডিকশনটা যদি প্রতিবার মিলে যায় তাহলে ইট বিকামস আ বিট বোরিং, যদি প্রেডিকশনটা না মিলে অ্যান্ড ইফ ইউ কাম আপ উইথ সামথিং উইচ ইজ রিয়েলি আনপ্রেডিক্টেবল, যেমন ধরো সৌনক দত্তগুপ্তর পর রৌনক চন্দ্রগুপ্তর, তারপর ভৌতিক মধ্যবিত্ত, তারপর মৌচাকের চাকরি চিক্ক, তো তো দ্যাটস হাউ ইউ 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 কাইন্ড অফ ডু ইট উইথ মাল্টি রাইম, সো লেটস স্টিক টু দিস থিং ফর নাও, আরো বেশি কিছু বলতে গেলে অনেকটা স্ট্রেচ হয়ে যাবে, সো দিস ইজ সামথিং উইচ ইজ ভেরি ইন্টারেস্টিং অ্যান্ড ইট ফ্যাসিনেটস মি, আই কিপ অন লুকিং ফর ডিফারেন্ট কাইন্ডস অফ ওয়ার্ডস, এবং শব্দ কাপলিং করে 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 তুমি রাইম করতে পারো, সো ইউ অলওয়েজ কিপ অন লুকিং ফর ওয়ার্ডস উইচ ওয়েন ইউ কাপল টুগেদার ইউ ক্যান ইউ নো মেক আ নিউ ওয়ার্ড আউট অফ ইট. So that's how. So basically. That's really really intriguing, Srijanda. So it'll go like this. I mean, I don't know. I'm just doing some impromptu. Srijan Ashounok Eibar Ashbe Jodi Tomar Kashi Pare Mukche Pe Kashbe. Okay. Okay. Yeah. Yeah. Apato tei Srijanda. Impromptu Ashbe na mera toh tapi. Right, right, right. Amazing, amazing. Kya baat? Okay. So Shounok, thank you so very much. Of course, all the best to you. He is one of the top 7 contestants, as we all know. And then we'll move on to the next person in the list. And the next person is Sneha Odhikari. Hello, Sneha. Hello. Kemon acho? Bhalo achi. Bhalo achi. Thank you so much for being with us. And of course, congratulations. You are one of the top 7 contestants. Thank you so much. Yeah, of course. আর যেরকম বলছি আর কি, তোমাকেও আমাদের অডিয়েন্স লিসনার্স প্রথমবার দেখছে, তোমার সাথে আমাদের সকলেরই আগে ইন্টারঅ্যাকশন হয়েছে, কিন্তু লিসনার অডিয়েন্সরা যেহেতু তারা তোমাকে প্রথমবার দেখছে, একবার তোমার ব্যাপারে আমাদেরকে বলো প্লিজ। আমার নাম স্নেহা অধিকারী, আমি বর্ধমানে থাকি, এখন বর্ধমান ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করছি, আমি প্রচন্ড খেতে ভালোবাসি, প্রচন্ড প্রচন্ড রকমের, আর আমি অ্যানিমেল লাভার, আর কি বলি, আর প্রচন্ড ঘুমোতেও ভালোবাসি। আচ্ছা খেতে ভালোবাসো কি, মানে তুমি কি নিরামিষাশী? আমি আমি হ্যাঁ মানে আমি সবই খাই মোটামুটি, পৃথিবীতে আমি সব অ্যানিমাল অ্যানিমাল লাভারটা কি রকম লাভার? ও না মানে আমি অ্যানিমালটা এটা শুনে তো খুব চাপে পড়ে যায়। না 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 না, প্রেমটা এক্স্যাক্টলি কি রকম প্রেম, মানে হোয়াট ইজ দা ওয়ে দ্যাট ইউ ওয়ান্ট আস, ইউ নো দ্য অ্যানিমালস লিভিং ডেড, হুইচ ওয়ে ইউ লাভ আস মোর? আপাতত একটু একটু টেনশনে আছি, আমার বন্ধুরা খুবই স্ট্রং, সবাই খুব ভালো আর সবাই খুব স্ট্রং, যাই হোক জানি না কি হবে, আপাতত রেজাল্ট বেরোতে আরো বাকি কিছুদিন, দেখা যাক আমি আউট নাকি ইন, কিন্তু এতদূর আসতে পেরে আমি খুব খুশি, আর আর কি জানি, আর মনে রাখো আমি আমি শাশি, তুমি নিরামিষ শাশি সত্যি? না না ওই যে বললে না আমি এত অবধি আসতে পেরে খুব খুশি, আর পরের লাইনটা আসছিল না বলে আমি বলে দিলাম, আর মনে রাখো আমি আমি শাশি, ওই আর কি। ওকে, আমাদের আমাদের সঙ্গে স্নেহা অধিকারী, খেতে ভালোবাসে মাংস ভাত ডাল তরকারি, ও ভাবছে ক্লিয়ার করতে পারাটা ভীষণ দরকারি, এরপর যেটা অ্যাকচুয়ালি দরকারি সেটা হচ্ছে যে তুমি চুজ করবে একজন আরজিকে আমাদের ফ্রেন্ডস অফ এম ফ্যামিলি থেকে, এন্ড তাকে প্রশ্ন করে ফেলতে হবে তাড়াতাড়ি, চলো ও অরিত্রকে, গো অরিত্র আমার থেকে ছোট তাই জন্য আমি ওকে অরিত্রই বললাম, প্লিজ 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 বল। আচ্ছা তুমি আমাকে বলো যে তুমি তুমি তো একজন স্টুডেন্ট, সবকিছুই আমি উৎসর্গ করে দিয়েছি রেডিওর জন্য, এটা না বললেও চলতো, পরীক্ষার ডেটও জানে না, ওর বন্ধুরা রাত্রি
জিজ্ঞেস করো ওকে তার ভাই আমার সমবয়স, তো সেও বিকম পড়ছে, তো দেবাদিতা দি আমাকে মাঝে মধ্যে ইনফরমেশন দেয় কবে এক্সাক্টলি পরীক্ষা গুলো আছে, এই তোর না পরীক্ষা হিসাবে না, আমি জানতাম না, আই ডোন্ট নো, তখন আমি খোঁজ নিয়ে জানতে পারি যে হ্যাঁ পরীক্ষা আছে, তো ব্যালেন্স বলে কিছুই নেই, আমি জাস্ট ওটা চালিয়ে যাচ্ছি আর এটা রিয়েলি চালাচ্ছি, মানে এটা চালানোর চেষ্টা করছি, তো এটাই মোটামুটি। থ্যাংক ইউ সো মাচ এভরিবডি ফর জয়নিং ইন এন্ড অল দ্য ভেরি বেস্ট, এটা আগেও বলেছি, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, খুব ভালো হোক, এই জায়গাটায় আমিও ছিলাম, ইনফ্যাক্ট কোহলিও ছিল আগের বছরে, এন্ড আমরা বুঝতে পারি যে ঠিক কতটা প্রেশার, কতটা চাপ, তো ইউ গাইজ আর গোয়িং থ্রু, বাট অল দ্য ভেরি বেস্ট, খুব ভালো হোক, থ্যাংক ইউ, থ্যাংক ইউ সো মাচ, খুব ভালো লাগলো। Sneha, thank you so much, Aritro. We'll move on to the next person. Alphabetically, Jyoti Jai, once again, Shobhik Bhattacharjo. Shobhik Bhattacharjo is the next person we'll move on to. Shobhik, you there? Yes, I'm there. Great. Shobhik, Nijer Apparatu, Amadir Kip, Bolo, please. I'm Shobhik Bhattacharjo, Liloya Thaki, Porashuna Kurchi, graduation last year, Chulche. Tarpashabashi, All India Radio, যুবাণী সেকশনে একজন ক্যাজুয়াল প্রেজেন্টার হিসেবে আছি আর বর্তমানে নিজেকে অনেকটা নায়াগ্রা ফলসের মাসুদ ভাই মনে হচ্ছে, বুঝে সর্দি হয়েছে, তো যাই হোক, তো এই আড্ডা মারতে ভালোবাসি আর আরজে হওয়ার ইচ্ছে বরাবরই ছিল, আর রেডিওকে খুব ভালোবাসি, রেডিও শুনতে ভালোবাসি, তাই শ্রোতা থেকে বক্তা হওয়ার এই জার্নিটা, আর ফ্রেন্ডস এফএমকে সত্যি ধন্যবাদ যে আমাদের এরকম একটা সুযোগ দেওয়ার জন্য এবং অডিয়েন্সের সাথে আমাদের ইন্টারঅ্যাক্ট করার যে সুযোগটা আজকে আমরা পেয়েছি সেটাও দেওয়ার জন্য। তো আর জিজরা যেরকম আজকাল মাল্টিটাস্কিং করছে সেরকম হয়তো শৌভিকের মাসটাও মাল্টিটাস্কিং করছে, না মানে শৌভিকের সর্দি হয়েছে বলে বললাম, মানে হতেই না, আমার রুমাল ইউজ করতে হচ্ছে না, মাস্ক থাকছে তো চাপ নেই, ওই জন্যই বললাম মাল্টিটাস্কিং করছে তোমার। ওকে, সো ইউ নিড টু চুজ অ্যান আরজে ফ্রম ফ্রেন্ডস ফ্রম ফ্যামিলি এন্ড আস্ক আ কোশ্চেন টু দ্যাট পারসন। ওয়েল, আমি তাহলে চুজ করতে চাই রাজা দা। বলো রাজাদা, কেমন আছো? রাজাদা, your mic can't be heard, the picture is clear but your mic, রাজাদা, we can't hear you, শুনতে পাচ্ছি রাজাদা, শোনা যাচ্ছে না তোমার কথা, একবার মাইক্রোফোনটা যদি রিকানেক্ট করো বোধহয় সুবিধা হবে। Yeah, I think now it's come on. রাজা, কি কথা বলো? No, can't hear you. রাজা, তুমি একটা কাজ করো, তুমি কনফারেন্সে চলে এসো, এখানে চলে এসো। না, একটা কাজ করো, why don't you take out his headphones and talk? আরে হাম হ্যায় না, হ্যাঁ স্যার, হো গিয়া, বন্ধু হাজির, যে কোনো একটা মাইক্রোফোন একটু অফ করে নাও। হ্যাঁ, কেমন আছো দাদা? খুব ভালো, বলো দাদা। তোমার কাছে একটাই কোয়েশ্চেন যে তোমার শো আমি শুনি প্লাস ফেসবুক লাইভেও আমি থাকি, তো এমন মাঝে মাঝে কিছু অডিয়েন্স চলে আসে যারা মানে ওই কাঠি করতে ভালোবাসে এমন কিছু মানুষ আছে না, তো খুব কাঠি করে, তোমাকে রাগানোর চেষ্টা করে, কিন্তু তুমি অ্যাজ ইউজুয়ালি খুব কামলি ব্যাপারটা হ্যান্ডেল করো আর খুব ব্যাপারটা একদম সর্ট আউট করে দাও, তো কি করে এই যে তুমি যে করছো, তোমার টিপসটা কি, কি করে করো তুমি? টিপস কিছু না, রেডিও তো লাইফ, লাইফে যা করি রেডিও তো তাই করি, লাইফে আমি তো সব ব্যাপারে রিয়াকশন দিই না, লাইফে তো অনেক কিছু আসবে যাবে, লাইফ অনেক কিছু ফেজ দিয়ে তৈরি হয়, তো সব ব্যাপারে যদি তুমি রিয়্যাক্ট করো তাহলে তোমার নিজের ক্ষতি, তো আমার মনে হয় যে রিয়াকশনটা একটু কম করো। আর আরেকটা জিনিস জানবে যে সবাই তো তোমাকে পছন্দ করতে পারে না, মানে সবাই যদি তোমাকে পছন্দ করে তাহলে তোমার মধ্যে গোলমাল আছে। আমি মনে করি যে
সবাই পছন্দ করতে পারে না তোমাকে, মানে কেউ কেউ তোমায় খারাপ ভাববে, আমি খুব বাজে শো করি বলবে, বা আমাকে তো অনেকে আমার হেয়ার স্টাইল খারাপ বলে, তারপরে অনেক কিছু বলে। তো আমি যদি এখন রিয়াক্ট করি যে মানে বুঝতে পারছো, মানে আমি তো পারলাম না যে তার জন্য পার্লারে যেতে, না তো এখন ব্যাপারটা হচ্ছে তো সেটা তো আমি আমি বলি যে ঠিক আছে ওকে গান শোনো, আমি বলি কালকেই বলছিলাম অরিত্রকে কে একজন কি একটা বলছিল, আমি বললাম গান শোনো, তো লাঞ্চ লাঞ্চ দুপুরবেলা লাঞ্চ হয়েছে কি, হ্যাঁ আমাকে দিয়েছো যে লাঞ্চ মস্ত বিরিয়ানি বিরিয়ানি, হ্যাঁ লাঞ্চ হয়েছে কিনা, আমি বিয়ে কেন করবো না, কেন করছি না, অনেক কিছু প্রশ্ন আসে, আমি বলি যে ভালো, এন্ড দেন অলসো দি ইজ আস্কড ইউ নো নর্থ বেঙ্গলে অনেক গার্লফ্রেন্ড আছে একটু নাম বলো, হ্যাঁ ওটা আমি বলবো যে টক টু জিমি স্যার, তো এনিওয়ে আমার মনে হয় যে এত রিয়্যাক্ট করো না সবকিছু, কিছু কিছু লাইফে কিছু জিনিস ইগনোর করতে শেখো, আমি এটুকুই বলবো, ইগনোরেন্স ইজ ব্লিস, আমি এটুকুই বলবো। থ্যাংক ইউ সো মাচ দাদা, থ্যাংক ইউ। আমাদেরকে সচিন তেন্ডুলকর তার একটা বিখ্যাত মানে উক্তি রয়েছে, হি সেড দ্যাট ওয়েন পিপল থ্রো স্টোনস অ্যাট ইউ ইউ টার্ন দেম ইনটু মাইলস্টোনস, এন্ড রায়দার ক্ষেত্রে হচ্ছে ওয়েন পিপল ডু কাঠি ইউ টেক দ্যাট কাঠি এন্ড ইউ কালেক্ট দেম এন্ড মেক আ ঝাটা আউট অফ ইট এন্ড দেন ইউ নো দ্যাট ইজ কাকে কাকে কি করতে হবে না করতে হবে, সো হি ডাজ ইট ভেরি কামলি এন্ড দেয়ার আর সো মেনি থিংস টু লার্ন ফ্রম রায়দা, he is like super cool, cool as ice. Absolutely. I would really say that, okay, and I mean it. Okay, Radha, thank you so much, and we'll move on to the final person, Shuman Miki Chatterjee ba Shuman Chattopadhyay puro naam ta jodi amra boli, Shuman of course tomakeo prothom barer motoi prothom barer jonno dekhche amader audience amader listeners jara. So please introduce yourself and say a little something about it. Hi Srijan, hi everyone. Ebong special hi to all the listeners and Facebook viewers. Jara 91.9 Friends FM er shonge sob shomoy acho, amrao je rokom roichi. To be very honest, amra ekhon extended family bole nijeder bhabi. Seta 7 joner moddhe keu thakuk na thakuk, seta kono matter korche na, amra actually ekhon extended family. এবং তোমরা প্রত্যেকে এক্সটেন্ডেড ফ্যামিলি যারা ফেসবুকে এখন আমাদের সঙ্গে রয়েছো, তো সকলকে আমার তরফ থেকে একটা হাই। আমি সুমন, কলকাতায় বড় হওয়া একটি বাচ্চা ছেলে, হঠাৎ করে বেড়ে ওঠা ছেলে, পপুলারলি নোন অ্যাজ মিকি। গান বাজনা করতে ভালোবাসি, লেখালেখি করতে ভালোবাসি, গান লিখি, এটাই আমার নেশা ছোটবেলা থেকেই, বিগত 20 বছর ধরে এই নিয়েই বড় হয়ে উঠেছি। কথা বলতে ভালোবাসি, আড্ডা দিতে ভালোবাসি, আর যেহেতু গান আড্ডা কথা বলা সবকিছু ম্যাচ করে যায় এই প্রফেশনটার সাথে, তাই অন্যভাবে বলতে গেলে আর যে হতে ভালোবাসি, এই জন্য এখানে আসা আর কি। দিস ইজ অল অ্যাবাউট মি। রাইট, আমাদের সকলের মধ্যে মনে হয় সুমনই একমাত্র চাইছে বা মিকি একমাত্র চাইছে ওর ব্যাকগ্রাউন্ডটাকে লুকিয়ে রাখতে, বিকজ আমাদের কারোরই কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ড নেই, মানে ইটস লাইক যা ব্যাকগ্রাউন্ড আছে তাই আছে, বাট হিজ ব্যাকগ্রাউন্ড ইজ লাইক কনসার্ট ইজ অন। ইয়া এক্স্যাক্টলি, ইউ নো যদি খেয়াল করে থাকো সৃজন, যারা দর্শক বন্ধুরা এখন প্রথমবার দেখছেন, আমার একটা হ্যাবিট আছে যে আমি যখন যে কমিউনিকেশনের মধ্যে থাকি নিজেকে সেই একটা আবরণের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করি, সেই সেই থট প্রসেসের মধ্যে থাকার চেষ্টা করি। আর যেমন আমি এখন দেখতে পাচ্ছি না কজন লিসনার্স রয়েছে এবং ভিউয়ার্স রয়েছে, বাট আমি তাদেরকে ভেতর থেকে দেখার চেষ্টা করছি, দে আর ওভার দেয়ার অনলি, তো আমি সেই ফিলটা নেওয়ার চেষ্টা করছি আর কি। Amazing, amazing. Okay. So, Miki, are Jimmy sir just changed to Jimmy his sir. Jimmy sir feel linear. Sir, it was awesome. Trying to tell me how it comes. Sir, okay, Jadu. Which one do you like? Sir, so the last one was sir. Jadu actually. Sir, this one. Yeah. Yes, sir. It's Jadu. Om, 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 om. Sir, let's go to the CBG. Haan sir, ye badi hai. Chalo, rakhta hi hai. Let's put this on. Haan sir. Okay, so Miki, you need to choose one RJ from the Friends FM family and ask a question. That's the well. I would like to choose Kovidashur Mordini, if Nilanjana is there. Hi. Oh, in the studio. Acha acha. Ha, no, she's. Yeah. Am I disturbing you right now? Not really. Okay. I can manage that. If you can manage, then I would like to hear something from you. You well, are almost a veteran in the industry, অনেক বছর ধরে অনেক শো করেছো, I would like to know এমন কোন স্পেশাল ইনসিডেন্ট, এমন কোন স্পেশাল মোমেন্ট
যেটা হয়তো তোমাকে কাঁদিয়েছে বা হাসিয়েছে বা হয়তো খুশিতে কেঁদেছো, যেটা কোনোদিন তুমি ভুলবে না টিল দি এন্ড অফ ইওর ক্যারিয়ার? অফ কোর্স দ্য ফার্স্ট ডে যখন আমি অন এয়ার গেছিলাম, এটাতে কোনো কোনো নেকি এন্ড পুচপুচ নেই, বিকজ ইয়া অনেকে হয়তো সেলিব্রিটিদের কথা বলবে শেয়ারিং স্টেজ উইথ দেম, বাট নো, সেই জায়গাতে আসার আগে যে প্রথম ধাপটা ছিল সেটা হচ্ছে আগে রেডিওতে ঢোকা, রেডিওতে এসে একটা শো করা। আই স্টিল রিমেম্বার ওয়েন আই ফার্স্ট জয়েন্ড রেডিও, রাত্রির একটার সময় যখন সব রেডিও স্টেশন একসঙ্গে অন এয়ার যাচ্ছে, দ্যাট ওয়াজ, আমি সেই রাতটা কোনোদিনও ভুলবো না। আমি নাম করছি না, আমি নাম না করেই বলছি, আমি সেই রাতটা কোনোদিনও ভুলবো না। আমাদের সবার কাছে জিনিসটা ভীষণ নতুন, কেউ জানি না কি হবে, তার আগে ছমাস ট্রেনিং হয়েছে, তোমাদের মতন বয়স তখন আমার, হাত পা কাঁপছে, জানি না কি হবে। সো আমাকে স্লট দেওয়া হয়েছে মর্নিং শো, কিন্তু মর্নিং শো যেহেতু রাত্রির বারোটার সময় অন এয়ার যাচ্ছে রেডিও স্টেশন গুলো, তাই জন্য আমার সঙ্গে যে আমার কো জক ছিল তাকে ফার্স্ট শোটা দেওয়া হয়েছে রাত্রির বারোটা থেকে একটা, হি ইজ গোইং টু ওপেন ইট। তারপর সেকেন্ড শোটা ছিল আমার, আমি আমার সেই সময়কার বসকে খুব ভয় পেতাম, মানে তাকে দেখলে আমার খুব রাগি রাগি মনে হতো। আমি তাকে বলেছিলাম যে স্যার আর যাই হোক না কেন আপনি স্টুডিওর সামনে আসবেন, জাস্ট ডোন্ট বি দেয়ার, আমাকে আমার মতন করে ছেড়ে দিন, মানে আই উইল ম্যানেজ। আর তখন না পুরো কলকাতা শহর, সেদিন একটা ইতিহাস সৃষ্টি হয়েছিল, পুরো কলকাতা শহর জেগেছিল রাত্রিবেলা। আর আই উইল নট ফরগেট, আমাদের যেরকম টেলস থাকে সেখানেও টেলস ছিল, আর আমি যখন প্রথম বসলাম আই ওয়াজ অ্যাবসলিউটলি ব্ল্যাঙ্ক। আমি ছ মাস যা শিখেছি আমার ট্রাস্ট মি কিচ্ছু মনে নেই, শুধু আমি যেন কনসোলে কোনো ভুল না করি এইটা মাথায় ছিল, আর মুখ খুশকে যেন কোনো খারাপ কিছু বেরিয়ে না যায়, ভুল কিছু বেরিয়ে না যায়, বিকজ রেডিও আমি খুব ভয় পেতাম যেখানে কোনো রিটেক হয় না, দিস ইজ নট লাইক টেলিভিশন যে আমি অনেক টেক দিতে পারবো। তো সেই প্রথম লিঙ্ক যখন আমি বলি, আমি জীবনেও সেই রাতটা, সে প্রত্যেকে অফিসে ব্যাকএন্ডের লোকজন বাইরের লোকজন সবাই জেগে আছে, বাইরে দাঁড়িয়ে রীতিমতো পার্টি চলছে, অ্যান্ড আমি স্টুডিওতে যখন একা বসে, আর আমার বাড়ির সব লোক, সব বন্ধু বান্ধব, ইন্টায়ার সিটি সেদিন শুনছিল আমাদের প্রত্যেককে, ওই রাত্রির একটার সময় ফোন বাজা থামেনি, আমি সেই দিনটা কোনোদিনও ভুলবো না। আজকে সেই দিনটা ছিল বলেই হয়তো আজকে এই দিনটাও এসেছে, আজকে অনেক শোজ, অনেক বন্ধু বান্ধব, অনেক সময় লাইফে পাল্টেছে, কিন্তু রেডিওটা আমার জীবনে কনস্ট্যান্ট থেকে গেছে। টেলিভিশনের প্রচুর অফার এসেছে, ফিল্মস এর অফারও এসেছে, কিন্তু আমি রেডিও থেকে বেরোতে পারিনি, বিকজ আমার মনে হয় আমি যখন রেডিওতে থাকি আমার প্রতিটা মোমেন্ট আমি ভীষণ কমফোর্টেবল থাকি। তুমি যদি বলো একটা মোমেন্ট যেটা কাঁদানোর মতন, হাসানোর মতো, মনে রাখার মতো, সো অবভিয়াসলি ইট ইজ দ্যাট মোমেন্ট। থ্যাংক ইউ সো মাচ আমার এক্ষুনি অন এয়ার। এবার বুঝতে পারলাম যে মিস্টার রয় আমাকে আমার মতো থাকতে দেওয়াটা কোথা থেকে পেয়েছে। এক্স্যাক্টলি দ্যাট ইজ হোয়াট আই থট অ্যাবাউট থট অফ সেইং। ওকে, বাই দ্য ওয়ে, so I just remembered a joke of mine which I cracked a few maybe months back, I don't remember exactly, but jokhon Shuman tumi madhyamik diyechile tar pore tomar naam ki hoyeche? Tar por amar naam hoychilo Shuman Mick Chatterjee naki tar por jokhon uchcho madhyamik ta periye gelam madhyamik Chatterjee না, সুমন মিক ছিল, মাধ্যটা একটু গ্যাপে ছিল, অশ্বত্থামা হত ইতিগজ, উচ্চ মাধ্যমিকটা পেরোবার পর তারপর মিকি হয়ে গেল আর কি। আচ্ছা, তখন সুমন উচ্চ মাধ্যমিকই চ্যাটার্জি নাকি সুমন মাধ্যমিকই চ্যাটার্জি? না, সুমন মিকটা উচ্চ হয়ে গেল তাই ওটা সুমন মিকি হয়ে গেল। ওকে, রাইট, অলরাইট। সো আমরা মোটামুটি আজকে সবার সঙ্গে কথা বলে নিলাম, এবং এটা তো জাস্ট শুরু কথা বলার, এখন অফকোর্স আরো কিছুদিন ওয়ার্কশপ চলবে এবং কি কি রেজাল্ট হবে সেটা আমরা সবাই ক্রমশ প্রকাশ্য ক্রমে ক্রমে জানতে পারবো, আমাদের সঙ্গে সঙ্গে যারা লিসনার্স আমাদের অডিয়েন্স তারাও জানতে পারবে। এবং উইশিং অল দ্য পার্টিসিপেন্টস অল দ্য ভেরি বেস্ট, ইউ অল অফ ইউ আর ভেরি ট্যালেন্টেড, অল অফ ইউ আর লাইক মেবি অল অফ ইউ ডিজার্ভ দিস প্লেস। ওকে, যেরকম জিমি স্যার বললেন যে আগর উনকা বাস চলতা তো সাথ সাথ কে সাথ কো লে লেতে, বাট অফকোর্স যেরকম হয় উইনার থাকেই, একজন দুজন ততজনই হোক সেটা এখন বলা সম্ভব নয়, বাট ইউ গাইজ আর রিয়েলি রিয়েলি ট্যালেন্টেড, অ্যান্ড দ্যাট ইজ হোয়াট আই উড লাইক টু সে। স্যার, জিমি স্যার, ইফ ইউ ওয়ান্ট টু সে
anything about now the actual thing starts, and yes, next 2 weeks are going to be rigorous, tough, lot of learning. Just wishing you all the best. Again, I say all of you all are superb. We're going to have a tough time choosing, but may the best person win. May the best person live their dream. Because if you have a dream, whatever happens today, tomorrow, day after, you can always live it. So wish you all the best. And thank you so much for joining us. Thank you so much for being there. Thank you so much for participating. And thank you so much for being brilliantly disciplined. Mane, Chapter Shamai workshop, 3:45, everybody's in. You know, I mean, you all come in before even the host. That's brilliant. You know, and secondly, all prepared and ready. So great. I think, you know, we've also got to learn a thing or two from you guys. But that's the way it is. Congratulations. And may the best person win. Thank you so much. Right. Thank you so much. All the best. Yeah, all the best from all of us. All the best from the friends and family. Shabai ke shath chunki. And aajke jonno happy arekhani shesh kochi. Thank you so very much for being with us, everyone. You have a great and safe day.